আরে আরে কাকু, আমি তাড়াতাড়ি করে মোটরসাইকেলটা উঠে যাবো। আরে না না সম্পদ, তুই উঠিস না, তুই এখান থেকে চলে যা। আরে আরে এখন আমি কি করবো, আমি তো কিছুই বুঝতেছি না। আমি তাড়াতাড়ি এখানে বসে যাই। আরে আরে সম্পদ, তোর কি হয়েছে? আরে আরে কাকু আর বলো না, আমাকে তো কেন পালাই গেছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোর জন্য একটা প্রাইভেট কার নিয়ে আসতেছি। ওরে বাবুরে, এত সুন্দর একটা প্রাইভেট কার আমার জন্য আনতেছে। এখন আমি কি করবো, আমি তাড়াতাড়ি করে প্রাইভেট কারে উঠে যাই। আমার কাছে সত্যি খুবই ভালো লাগতেছে। তো বন্ধুরা, কি হয়েছিল তা দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা মাটিতে অনেকগুলো টাকা পাবে। সাবস্ক্রাইব না করলে তোমরা কিছুই পাবে না। এখনই সাবস্ক্রাইব করো। আরে আজকে তো সত্যি আমার কাছে অনেক ভালো লাগতেছে। সম্পা দেখতেছে প্রাইভেট কারে উঠে গেছে। ওরে বাবুরে, এত দামি প্রাইভেট কার কই থেকে আসলো?